এটাই হলো মিয়াকো জেড ড্রাই। এখানে বলে ওয়াশ করবে কাপড়টাকে, এখানে কাপড় দিয়ে দিলাম, এই যে দেখেন ঘুরে ঘুরে ওয়াশ করতেছে। এই জিনিসটা দিয়ে দিলাম, এই যে লক করে দিলাম, এই যে দেখেন এই যে 90% ড্রাই হয়ে যাবে। হ্যাঁ, ডিটারজেন্ট চেম্বার এখানে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে আপনি 2 বছরের কয়েল গ্যারান্টি। এটার মধ্যেই আপনার শুকাবে, এটার মধ্যেই আপনার ওয়াশ হবে। মালয়েশিয়া পার্স, মানে আপনি 15-20 বছরে আপনার টেনশন করার দরকার নেই ভাইয়া। এটা তো আপনি পেয়ে যাচ্ছেন 2 বছরের কয়েল গ্যারান্টি, 7 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, ফুল বডি এসএসএর। মানে রেগুলার ইউজে আমরা 200 টাকার ভিতরে 200-300 ভিতরে কমপ্লিট। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছে। আপনি কেমন আছেন? ভাই সমস্যা আছি ভাই। কেন ভাই? ভাই জামা কাপড় কাচতে কেউই চাইতেছে না, না বাসার বুয়া না বাসার বউ, এখন নিজে করতেও পারতেছি না। কোনো উপায় আছে আপনার কাছে? ভাই আপনি তো আদি আমলে আছেন। ভাই আমি তো জানি ওয়াশিং মেশিন হয়, কিন্তু ওয়াশিং মেশিন তো ভালো পাচ্ছি না ভাই, কাজই হইতেছে না। ভাই ভালো পেতে হলে অবশ্যই আপনার মিয়াকো এবং ডিজনি ব্র্যান্ডের নিতে হবে। তাই হ্যাঁ, এখানে কি ভাই আমার মনে করেন যে ধরেন আমি ধুইতে দিয়ে দিলাম, 10-20 মিনিটের ভিতরে মোটামুটি পইরা যেতে পারবে এমন হবে? ভাই 20 মিনিটের মধ্যে আপনার সব শেষ। মানে আপনি সকালে উঠে ব্রাশ ট্রাশ গোসল টোসল করে আপনার সবকিছু ওকে করতে করতে কাপড় ধোয়া ড্রাই করা সবকিছু ওকে পরিষ্কার হয় ভাই, সব 100% হবে। এই যে কলারের ময়লা, হাতার ময়লা, জামার ময়লা, এগুলো দূর হবে 100% হবে ভাই। 100%। অনেকে তো বাইরে বাইরে জামার টেম্পার নষ্ট করে ফেলায় ভাই, সেই বুতাম নষ্ট হয়ে যাবে ভাই, এটাতে আমি ভুক্তভোগী। থাকবে সবকিছু 100%, এক ফোঁটা কালার নষ্ট হবে না, উইথ আপনার বুতাম নষ্ট হবে না, 100% পরিষ্কার হবে। তো আজকে আমরা তো অলরেডি চলে আসছি ভিউয়ার্স বেলাল এন্টারপ্রাইজে। সামনে শীতকাল আসতেছে, জামা কাপড় কাচতে গেলে কিন্তু সবারই তাল বাহানা, বুয়া কিন্তু আসবে না, আর তারপরে ভাবি পারবেন না জ্বালাইতে ভাই। এই জন্য বেলাল ভাইয়ের আজকের সমাধান কি ভাই? ওয়াশিং মেশিন। ভাবিদের এত সুন্দর সুন্দর হাতগুলি নষ্ট হয়ে যায়, কোমল হাত নাকি? আরে ভাই ভাবিদের হাত বিয়ের আগে দেখি যে এত সুন্দর হাত, কিন্তু বিয়ের কিছুদিন পরে দেখি হাতের দিকে তাকান যায় না ভাই। আচ্ছা, এটা কিসের জন্য? এটা আমাদের ফল্ট। আমরা টাকা কামাই, কিন্তু ভাবিদের এই যে এরকম একটা স্মার্ট স্বাচ্ছন্দ্য একটা ওয়াশিং মেশিন কিনে দেন, এই যে এই জন্য। কারণ ভাই ওয়াশিং মেশিন কেনার আগে সব কোম্পানি ভালো ভালো কথা বলে, পরে কিন্তু খুঁজে পাওয়া যায় না। ভাই আপনার কাছে কি বেটার কিছু আছে? ইনশাআল্লাহ আমি এটুকু বলতে, আপনার 15-20 বছরে কেনা লাগবে না, এবং যেই কথা বলতেছে সেই কথা 100% কথা। এমনকি মধ্যবিত্তের অনেকে মনে করে যে আমি একটা টাকা খরচ করে কিনবো, এটা না আমার ফালানো যায়। ভাই আজকে সবচেয়ে নিম্নতম আপনার ওয়াশিং মেশিন কিনতে গেলে মনে করেন কি 40-50 হাজার, 1 লাখ টাকা। ভাই এত টাকা দরকার নেই। আজকে সর্বনিম্ন থাকবে 18,000-এর থেকে নিচে ধরে 40,000 উপরে উঠবো না। ওকে ঠিক আছে, চলেন দেখি তাইলে। এখন আসেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার ব্র্যান্ড কি? জেড ড্রাই মিয়াকো কোম্পানি। এই মিয়াকো কোম্পানি কেনা মানে একটা ঘরের সম্পদ কেনা ভাই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার ব্র্যান্ড হলো মিয়াকো। এই মিয়াকো কেনা হলো ভাই একটা ঘরের সম্পদ। বিরক্ত হয়ে যায় ভাই মানুষ, এই মিয়াকোর উপরে বিরক্ত হয়ে যাইতেছে। কেন? কারণ একটা ভাই, মানে ওই যে বলে না বাটা জুতা, মানে পরে যাইতেছি নষ্ট আর লেখা ভাই। আর এটার উপরে লেখা জিদ্দের দাম ধুম করে ঘুষায় ভাই, মানুষ ঘুষায়। এতক্ষণ ঘুষাইলেন, এটা নষ্ট হয় না, এই লেখা মিয়াকোর উপরে আমার জিত উঠে গেছে ভাই। কাস্টমার দিলে ভাই, কাস্টমার আমার ছাড়া আর কিছু। মানে ছোটবেলা হইতো ভাই আব্বাই জুতা কিনা দিতে, হয়তো যে এটা ছিললে আরেক জোড়া পাবি, কিনা দিত বাটা ভাই, 1-2 বছরে নষ্ট হয় না। তেমনই ভাই এরকম ঘটনা, তেমনই ভাই মিয়াকো কিনলে মানে এটার উপরে বিরক্ত হয়ে যাবেন যে নষ্ট হয় না কেন। আর আমি নতুন মডেল আসছে সেটা কিনবো না, নষ্ট হয় না কেন। আর এইটা ওই যে বললেন আপনার বুতাম নষ্ট কিংবা নষ্ট, এটি দরকার নেই ভাই। জামার টেম্পার চলে যাওয়া ভাই এটির প্রবলেমই নেই, ভাবিদের হাত কোমল থাকবে, দেখেই আপনার মন শান্তি, মানে হাত ধরে রাখতে মন চাইবে, হাত ধরে রাখতে মন চাইবে। এখন আসেন এটাতে ভাইয়া, এটাই হলো মিয়াকো জেড ড্রাই, ঠিক আছে? এখানে বলে ওয়াশ করবে কাপড়টাকে। এই যে দেখেন আমি 2টা কাপড় দিয়ে দিই, কাপড় 2টা দাও, এখানে কাপড় দিয়ে দিলাম, এই যে দেখেন ঘুরে ঘুরে ওয়াশ করতেছে। আবার এইভাবে তো ঘুরতেছে ভাইয়া, আবার দেখবেন একটা এইভাবে করবে, মানে ওই যে কালার নষ্ট হওয়ার কোনো ই নাই। অন্য সব এক পাশ হবে আর এক পাশ হবে না, ব্যাপারটা এরকম না। আবার অন্য সবগুলি কি হয়, ধাপ করে, সেক্ষেত্রে কালার নষ্ট হয়ে যায়, উপর নিচ করে না, কালার নষ্ট হয়ে যায়। আর এটাতে কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এই দিলেন, এটা ওয়াশ হয়ে গেল, ধরেন ওয়াশ হওয়ার পরে এখানে আমরা ড্রাই করতে দেব। ওকে, এই পাশে হচ্ছে ইনস্ট্যান্ট ড্রাই, এই যে ইনস্ট্যান্ট দিয়ে দিলাম, এই যে লক করে দিলাম, এটা পলিটা খুলে ফেলি, এই যে দেখেন এবার এই পাশে ড্রাই হবে, ড্রাই হচ্ছে তো ভাইয়া। ওকে, এই যে চলতেছে, আবার উঠে ফেলেন, অফ, দেখছেন? ওকে, আবার দিন 1, আবার দেখেন ড্রাই হচ্ছে। এখন বলেন ভাই, এইগুলি ছাড়া আপনি কেন অন্যগুলি নেবেন? এই যে 90% ড্রাই হয়ে যাবে। হ্যাঁ একদম 90% আপনার ড্রাই হয়ে যাবে। ওকে, এখন বলেন ভাই, এই যদি এইগুলি ছাড়া আপনি নেন
ঠকলে সেটা তো আপনার বিষয়, কারণ আমাদের হলো টার্গেট আমরা জিতাবো। যদি এরপরও আপনি ঠকেন, ডিটারজেন্ট দিব কোন ওয়েতে? ডিটারজেন্টেই সবকিছু দেওয়া আছে, ডিটারজেন্ট চেম্বার এখানে দেওয়া আছে। এটাতে আপনি পানির লাইনটা দিয়ে দেবেন একবার ম্যানুয়াল। অনেক বৃদ্ধ বাবা মা আছে কিংবা ছোট বাচ্চারা আছে, তারা ডিজিটাল কোনো ইউজ করতে পারে না, তো সেক্ষেত্রে কি হবে, আপনি ম্যানুয়ালটা ইউজ করতে পারবেন, বাবা মাদের কষ্ট হবে না। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? প্রত্যেকটার সাথে আপনি 2 বছরের কয়েল গ্যারান্টি এবং 7 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি। পানি নিষ্কাশনের লাইন আছে ভাই, এটা দেখছেন হাত থেকে পড়ে নি, কিন্তু আমি ফেলে দিছি, ভাঙা টাঙার কোনো ভয় নেই ভাই। আচ্ছা, ভাঙা টাঙার কোনো ভয় নেই। ওকে, এটা গেল হলো মিয়াকোর মধ্যে। ভাই আরেকটা জিনিস, পানি নিষ্কাশনের কোনো হ্যাঁ, সবকিছু লাইন করা আছে। এই যে পেছনের সাইডে দেওয়া আছে, এটা হলো আপনার পানিটা বের হয়ে যাবে, ময়লা পানি যেটা, আর এখান দিয়ে ইন হবে। ঠিক আছে, সবকটাই এরকম সিস্টেম। সেম জিনিসে এটা বুঝেছেন? হ্যাঁ, 7.5 কেজি। আর এটা হলো ডিজনি কোম্পানির 9 কেজি। 9 কেজি সেমি। এটা এক ফাংশনের জন্য দেখাই, এক ফ্যামিলির সব কাপড় চোপড় হয়ে যাবে। এক ফ্যামিলি শুকনো 9 কেজি ওয়েট দিতে পারবেন। ওকে, ঠিক আছে। এরপর আসেন অটো টপ ফ্লোর যারা চায় ডিজনি ব্র্যান্ডের, এটাও ফাইবারের বডি। ঠিক আছে, একটার মধ্যে রাগ টাক আছে নাকি আজকে? না ভাই, রাগ নাই, কিন্তু অনেক কাস্টমার এই ফাইবারটা নিয়ে কি হয়, একটু পরে কিছুদিন পরে ভেঙে নষ্ট হয়ে যায়। তো এই জন্য দেখালাম ঘুষা মেরে, যে আপনাদের এই টেনশন, এটা নিয়ে ভয় করেন না, ভয় করার দরকার নাই। ঠিক আছে, এটার মধ্যেই আপনার শুকাবে, এটার মধ্যেই আপনার মানে আর কোনো ঝামেলা নাই। ঠিক আছে। এটা হলো 8 কেজির মধ্যে। আর আমার পছন্দ ভাই, এটা দেখতেও সুন্দর ভাই, মিয়াকোর এটা আমারও পছন্দ ভাই। অলমোস্ট 70 কেজি ওয়েট। তাই নাকি? মানে 70 কেজি হলে ডিপ ফ্রিজের চাইতেও বেশি। হ্যাঁ ভাই, 70 কেজি হলেই কলম 1 লাখ টাকার উপরে। আপনার এই অনেক ব্র্যান্ড দেখছে, আমি সেদিন বাজার ঘুরে আসছি ভাই, 2 লক্ষ 1,50,000 এরকম রেট। আরে ভাই, এত টাকা দিয়ে আমরা ওয়াশিং মেশিন কেন কিনবো? মিয়াকো যে জায়গা আছে সম্পূর্ণ পার্টস গনে মালয়েশিয়া, অ্যাসেম্বল চায়না, বাট মালয়েশিয়া পার্টস। মানে আপনি 15-20 বছরে আপনার টেনশন করার দরকার নেই ভাইয়া। 85% পর্যন্ত শুকাবে, ওয়াটার সহ, এবং ফ্লোর রোডিং। আচ্ছা, ফ্লোর রোডিং। এটা তো আপনি পেয়ে যাচ্ছেন 2 বছরের কয়েল গ্যারান্টি, 7 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, ফুল বডি এসএসএর। ওকে, ফুল বডি এসএসএর। আর এটা খরচ কেমন আসে? জি, বিদ্যুৎ খরচ আপনি প্রতিদিন যদি ইউজ করেন সর্বোচ্চ 400 টাকা আসতে পারে। প্রতিদিন যদি 2-3 ঘন্টা করে ব্যবহার করা হয়, 400 টাকার 5 ঘন্টার করলে আপনার 400 টাকার উপরে আসবে না ভাইয়া। ওকে। আর এটা তো আমি রেগুলার ইউজে আমরা 200 টাকার ভিতরে, 200-300 ভিতরে কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এবার প্রাইস জানতে চাই, কোনটার কেমন প্রাইস? আমি কলম বলছি প্রথমে 18,000 এর নিচে দেবো আপনাকে, মানে সবার মাথা নষ্ট করে দেওয়ার মতোই অফার। এত কম দামে ওয়াশিং মেশিন? এই যে ভাই, এই জেড ড্রাইটা দেখতেছেন মিয়াকো, এটা রেগুলার প্রাইস হলো 19,800 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাকে 17,500 টাকা দিচ্ছি। 17,500 টাকা দিচ্ছি। ওকে। তারপরে এটা আছেন 21,500 টাকা রেট, 9 কেজি ডিজনি ব্র্যান্ডের। এটা ইতালিয়ান একটা ব্র্যান্ড। এটা হলো আপনাকে দিতেছি মাত্র 19,500 টাকা। 19,500 টাকা। তারপরে ফুল অটো যেটা টপ ফ্লোর, সেটা দিতেছি মাত্র আপনার 8 কেজি 27,500 টাকা। এটা 29,500 টাকা, 27,500 টাকা রেগুলার প্রাইস। এখন আসেন এইটা ভাই, এটার রেট হলো আপনার 42,000 টাকা, কিন্তু আমরা দিতেছি আপনাকে 40-এর নিচে, যেহেতু বলছি অবশ্যই 40-এর নিচে দিতে পারবো, 39,500 টাকা। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা এখন একটু বলো। অর্ডার করার সিস্টেম হলো ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। আর ঢাকার বাইরে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 2 থেকে 3,000 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া সরাসরি যদি আসতে চান, সরাসরি আসতে চাইলে বেলাল এন্টারপ্রাইজ, এই যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, দোকান 15-16। অনলাইন থেকে পারচেজ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবচেয়ে সহজ কথা কি ভাই, আমার একটু সবটা ভিতরে, তো আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই দুইটা যে কোনো নাম্বারে একটা ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে হবে, আপনার কষ্ট হবে না। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর হোম অ্যাপ্লায়েন্স রেগুলার পেয়ে যাবেন বেলাল এন্টারপ্রাইজে। আরো ভিডিও রেগুলার আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই চলে আসবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।